ওয়েলকাম টু মাই চ্যানেল BRTA। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার মোটরসাইকেলটি কিভাবে ট্যাক্স টোকেন নবায়ন করে নেবেন। মোটরসাইকেল ট্যাক্স টোকেন নবায়ন দুই ধরনের হতে পারে। এক, আপনি যদি 2 বছরের রেজিস্ট্রেশন করে থাকেন সেটা এক ধরনের। দুই, আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ যদি 10 বছরের উত্তীর্ণ হয়ে যেয়ে থাকে সেটা আর এক ধরনের। তো প্রথমে আমি দেখাবো 2 বছরের ট্যাক্স টোকেনের নবায়ন করবেন কিভাবে সেটা দেখাবো। আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেন যদি 2 বছরের মেয়াদ উত্তীর্ণ হয়ে যেয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে এই মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের যে অরিজিনাল কপিটি আছে এটি নিয়ে আপনি ব্যাংকে যাবেন। ব্যাংকে আপনি যেসব ব্যাংকে টাকা জমা দিতে পারবেন সেটা হচ্ছে NRBC ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, ওয়ান ব্যাংক, সিটি ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক, EBL, মধুমতি ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক। এসব ব্যাংকে যেসব শাখাতে BRTA এর টাকা জমা নেয় শুধুমাত্র সেখানে আপনি আপনার ট্যাক্স টোকেনটি নবায়ন করে নিতে পারবেন সেখানে গিয়ে। তো সেখানে গিয়ে আপনি আপনার ট্যাক্স টোকেনের অরিজিনাল কপিটি দিবেন ব্যাংকে, সাথে আগামী 2 বছরের নবায়নের জন্য 2300 টাকা দিবেন। তো এটা দেওয়ার পর আপনাকে ব্যাংক থেকে আগামী 2 বছরের ট্যাক্স টোকেনের নবায়নের একটি কপি দিয়ে দিবে। তো সেক্ষেত্রে এইভাবে 2 বছরের জন্য আপনি ট্যাক্স টোকেনের মেয়াদটি নবায়ন করে নিতে পারবেন। দ্বিতীয়ত, আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ যদি 10 বছরে উত্তীর্ণ হয়ে যেতে থাকে সেক্ষেত্রে আপনি ফ্রি ট্যাক্স টোকেন করে নিতে পারবেন BRTA থেকে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার ট্যাক্স টোকেনের অরিজিনাল কপিটি, এটার একটি ফটোকপি নেবেন। এটার একটি ফটোকপি নিয়ে আপনি ব্যাংকে যাবেন। ব্যাংকের নামগুলো আমি আগেই বলে দিয়েছি। এসব ব্যাংকের যেসব শাখাতে BRTA এর টাকা জমা নেয় সেখানে গিয়ে আপনি এটার ফটোকপি দিবেন, ট্যাক্স টোকেনের একটি ফটোকপি দিবেন এবং ব্যাংকে বলবেন 23 টাকা জমা নিতে, ট্যাক্স টোকেন বাবদ অনলি 23 টাকা। তো এই 23 টাকা জমা নেওয়ার পর আপনাকে ব্যাংক থেকে একটি মানি রিসিপ্ট দিয়ে দিবে। এই মানি রিসিপ্টটি এবং আপনার ট্যাক্স টোকেনের অরিজিনাল কপিটি নিয়ে আপনি সংশ্লিষ্ট BRTA অফিসে যাবেন। সংশ্লিষ্ট BRTA অফিস বলতে আপনার মোটরসাইকেলটি যে BRTA থেকে রেজিস্ট্রেশন করা সে BRTA-তে যাবেন। সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন শাখায় আপনার এই অরিজিনাল ট্যাক্স টোকেনটি এবং ব্যাংকের মানি রিসিপ্টটি জমা দিবেন। এটি জমা দেওয়ার পর আপনাকে BRTA থেকে আগামী আরও 5 বছরের জন্য একটি ট্যাক্স টোকেনের নবায়ন কপি দিয়ে দিবে। এভাবে আপনি সহজেই আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি নবায়ন করে নিতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।